হোন্ডা শাইন বাইক। তো মূলত এই বাইকের প্রবলেমটা শেয়ার করছি। তো কিছুদিন আগে বল রেসার লাগানো হয়েছে, এটার বল রেসার লাগানো হয়েছে, বেয়ারিং লাগানো হয়েছে। তো এখন ঘটনা হচ্ছে, বাইক যখন রানিং করি অটোমেটিকলি একটা সাউন্ড করে। তো সাউন্ড কি করে, কিসে করে বুঝতে পারতেছি না। তো সব দিকে চেক আপ চলতেছিল, কোন দিক থেকে সাউন্ডটা আসে, কি সমস্যা হয়, মানে বোঝা যাইতেছে যে এটা বল রেসারের প্রবলেম বা বেয়ারিং গেলে যেরকম টাইপের সাউন্ডটা আসে ওই রকম সাউন্ড করতেছিল। তো এখন কি করি, কারণ বল রেসার আর বেয়ারিং তো নতুন লাগানো, তো সেদিক থেকে তো সাউন্ড আসার কথা না। তো সাউন্ডটা কোথা থেকে আসে সেদিক দিয়ে আমরা মনে করো দেখতেছি কোন দিক দিয়ে সাউন্ড আইতেছে। এই নাম্বার প্লেটের একটা সাউন্ড আসে, কিন্তু এটা তো বুঝতে পারছি এটা নাম্বার প্লেটের সাউন্ড, পিছনে একটা জিন সাউন্ড করতেছিল। তো এটা আমরা বুঝছি যে এটা নাম্বার প্লেটের সাউন্ড। তো কিন্তু তারপরও যে একটা গট গট একটা সাউন্ড আসতেছিল, তো সেই সাউন্ড কোথা থেকে আসে সেদিকেই আমরা খুঁজতেছিলাম যে কোন দিক থেকে সাউন্ডটা আসে। কারণ বল রেসার তো নতুন, বেয়ারিংয়ে নতুন, সেদিক থেকে সামনের দিকে সাউন্ড আসার কথা না। তো এদিক দিয়ে আবার ক্যালিবার খুলছি, ক্যালিবারের রাবারটা আবার সমস্যা। এই দেখেন ক্যালিবারের রাবারটা সমস্যা। তো মনে করলাম যে ক্যালিবারের রাবারের প্রবলেম হইতে পারে। তো ক্যালিবারটা খুইলা ছালাই দেখি। তো তারপরে ক্যালিবারটা খুইলা এদিকে রাইখে দিলাম, রাখার পরে তারপর আবার রান করলাম গাড়ি। রান করার পরে দেখি আবার সেই সাউন্ড করে, গট গট করে। কোনো ব্রেক ধরা লাগে না, কোনো কিছু করা লাগে না, সোজাভাবে সমান তালে চালাইলেই গট গট এরকম সাউন্ড করে। যা বোঝা যাইতেছে হয়তো সকাবের ভিতরে কোনো কিছু ভেঙে গেছে, বা চেসিস মিসিস ভেঙে গেছে, বা পাড়া ফাড়া আছে, বা আলাদা হয়ে গেছে, এরকম টাইপের সাউন্ডটা আসতেছিল। গট গট সাউন্ড করে, কোনো ব্রেক টেক কিছুই ধরা লাগে না, অটোমেটিকলি সোজাভাবে চালাইলেই এই সাউন্ডটা করতেছিল। তো লাস্ট পর্যন্ত কি দেখলাম যে ইঞ্জিনের সবগুলা নাট আছে, বাট এই এদিকের দেখেন এই একটা, আর হইলে এই যে নিচে একটা, দুইটা ইঞ্জিনের দুইটা নাট নাই, পড়ে গেছে, চালাইতেছে। এই দেখেন এদিকে স্পষ্টভাবে বোঝা যাইতেছে যে ইঞ্জিনের দুইটা নাট নাই, এই যে একটা আর এইটা। কিন্তু অনেকক্ষণ রয়েছিল, বোঝা যাইতেছে যে ইঞ্জিনের নাটটা এই যে সমস্যা খায় একটু গ্যাপ বড় হয়ে গেছে। তো হয়তো যে চালাইতো হ্যাঁ ততটা বুঝে না, ইঞ্জিনের নাট পড়ে গেছে, শুধু এতটুকু বুঝে যে সাউন্ড করে আর কিছু বুঝে না। তো বল রেসার খারাপ ছিল, বেয়ারিংও খারাপ ছিল। যাই হোক, বেয়ারিং বল রেসার দুইটাই লাগাইছি। তারপরে তখন যেদিন লাগাইছি ওই দিন তো প্রবলেম তেমন না, চালাইছি, ঠিক আছিল বাইক। তারপরে দিয়ে কাস্টমার কাছে দিয়ে দিছি। দেন আবার 2 দিন পরেই আসে বলতেছে যে এরকম সাউন্ড, বল রেসার আবার কি সমস্যা হয়েছিল কিনা, নাকি বেয়ারিং প্রবলেম হয়েছে কিনা। তো নিয়ে আসলো আমার কাছে। তো আমার কাছে আনার পরে দেখি বল রেসারটা টাইট দিলাম, বেয়ারিং ঠিক আছে। বল রেসার টাইট দেওয়ার পরও দেখি সাউন্ড করে। তো ভাবলাম যে ওই জায়গায় কোনো প্রবলেম নাই, সমস্যা হইলে অন্য জায়গায় সমস্যা হইতে পারে। পরে কী করলাম, পরে দেখলাম কোন দিকে সমস্যা, কোনো দিকে পাড়া ওটা আছে কি না ওটা চেক করলাম, সব দিকে দেখলাম ঠিকঠাক আছে। লাস্ট পর্যন্ত দেখি এই ইঞ্জিনের 2 নাট নাই। তো এমনিতে বোঝা যাইতেছে যে ইঞ্জিনের 2 নাট না থাকলে এই জায়গাটা লুজ পাইতেছে, লুজ পাইলে তো এমনিতে গট সাউন্ড করবো এটা। তো সেটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করতে ভিডিওর মাঝে আসলাম। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের খেয়াল রাখেন। ওকে, বাই।